এই কবুতরটি একটি বাজের ওপর বাসা বানাতে শুরু করে। তারপর তার বাসার ভিতর অনেকগুলো ডিম পাড়ে। কিছুদিন পর ডিম থেকে ছোট ছোট ছানা বেরিয়ে আসে। একদিন কবুতরটি দানার খোঁজে বেরিয়ে পড়লেন। ঠিক সেই সময় বাসটি চলতে শুরু করেন এবং বাচ্চারা অনেক ভয় পেয়ে যায়। হঠাৎ করে গাড়িটিতে আগুন ধরে এবং রাস্তার ধারে গাড়িটি উল্টে পড়ে যায়। কবুতরটি এসে দেখে তার সকল বাচ্চা রাস্তায় পড়ে মারা গেছেন এবং কবুতরটি কান্না করতে থাকে, কারণ আপনারা এখনো তো ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেননি।